أعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم قال الله تبارك وتعالى في القرآن المجيد والفرقان الحميد بسم الله الرحمن الرحيم وأما بنعمة ربك فحدث صدق الله المولانا العظيم وصدق رسوله النبي الحبيب الكريم رب صل وسلم دائما أبدا على حبيبك خير الخلق كلهم सम्मानित दर्शक मंडली जरा आमार ए अनुष्ठान देखते सें देश प्रवासे काछे दूरे आमे प्रत्येक के सलाम एवं मुबारकबाद जानाच्छि। आज 31 मार्च रोज बुधवार 2021 साल गौस जमान मुर्शिदे बरहक आलम बरदारे अहले सुन्नत शेखुल मशायख शमसुल आरिफीन हाजत रवा मुश्किल कुशा हुजूर बरहुजूर क़िबला अल्लामा अज़ीज़ुल हक अल क़ादरी रहमतुल्लाह अलैह द्वितीय वार्षिक उरूस शरीफ एशियार अन्यतम दीनी अदारा सिपातली जामिया गौसिया मोइनिया बहुमुखी कामिल मदरसार 48वां सालाना जलसा एवं पवित्र उर्से कुल शरीफ उपलक्षे 5 दिन व्यापी कर्मसूचीर आज के प्रधान दिवस समापन दिवस। आजकल दिवस सकल के दरबार पक्ष आजिया काजमी कमप्लेक्स ट्रस्ट बांग्लादेशर पक्ष अंजुमाने कादरिया चिश्ती आजिया बांग्लादेशर पक्ष एशियार अन्यतम दीनी शिक्षा प्रतिष्ठान सिपातली जामिया गौसिया मोइनिया आलिया मदरसार पक्ष सकल मुस्लिम मिल्लत के मुबारकबाद जानाच्छि। जेहेतु आज के आमादेर जन्नो ईदेर दिन खुशीर दिन हुजूर गौस जमान मुर्शिदे बरहक अल्लामा अज़ीज़ुल हक अल क़ादरी रहमतुल्लाह अलैह एशियार अन्यतम ए दीनी शिक्षा प्रतिष्ठान प्रतिष्ठा करेछिलेन 31 मार्च 1974 साल हुजूरेर वफात शरीफ 31 मार्च 2019 साल शुद्ध तारीखे नय हुजूरेर मद्रासा प्रतिष्ठा एवं हुजूरेर वफात शरीफ जेई बारे एई मद्रासा प्रतिष्ठा करेछिलेन रोज रविवार ठीक अनुरूप हुजूर वफात शरीफ होयेछेन रविवार दिन। आदते आल्लार बलिरा जरा आल्लार नबीर नायब रयेछे प्रतिनिधि रयेछे तारा आल्लार दरबारे जा चाय ता आल्ला पूरण करें आल्ला ता तादेर दोआ तादेर फरियाद तादेर आरजू तादेर ख्याल आल्ला परिपूर्ण करे। से हिसाबे हुजूरेर जीवनेर कुरबानीर बिनिमये ए मद्रासा जे तारीख प्रतिष्ठा हयेछेन हुजूर दुनिया थेके पर्दा करेछेन सेई तारीखे। तो एई तारीख आमरा हुजूरेर भक्त अनुरक्त मुरीद आशिकीन एवं हुजूर क़िबलार प्रतिष्ठित प्रतिष्ठान समूह एवं हुजूरेर जत कार्यक्रम रयेछे सकल किसुर आजकेर दिन के ईद हिसेबे उद्यापन करतेछे। हुजूर क़िबलार अवदान हुजूर क़िबलार कार्यक्रम हुजूर क़िबलार मजहब मिल्लत दीन इस्लाम समाज उन्नयने मानवतार जन्य हुजूरे जा किछु करेछे आज के सेटा शुद्ध देशव्यापी न विश्वव्यापी आदिते आज के समर्थित। हुजूर शुद्ध प्रतिष्ठान करें नाई हुजूर शुद्ध किताब रचना करें नाई हुजूर कोनो शुद्ध शिक्षक छिलेन ना हुजूर शुद्ध पीर मुर्शिद छिलेन ना हुजूर छिलेन एक जन सर्वगुणे गुणान्वित समाज संस्कारक एवं जुगेर गौस गौस छिलेन जमानार गौस छिलेन। हुजूरेर बहुविध कार्यक्रम
বহুবিধ খেদমত তার প্রমাণ বহন করতেছে। হুজুর কিবলাকে নিয়ে কেউ স্মৃতিচারণ করতে গেলে কমপ্লিটলি স্বয়ং সম্পূর্ণ স্মৃতিচারণ করা কারো দ্বারা সম্ভব নয়। আল্লাহ এবং আল্লাহর রসুলকে এমন ভাবে রাজি করেছেন, হুজুর গৌসুল আজম শাহিনশাহে বাগদাদ ইমামুল আউলিয়া গৌসুস সাকলাইন, হুজুর গৌসুল আজম শেখ সৈয়দ মহিউদ্দিন আব্দুল কাদের জিলানী, হুজুর সৈয়দনা খাজা খাজগান নায়েবে মুস্তাফা খাজা গরিব নওয়াজ রাদিয়াল্লাহু আনহু, ইমামুল মুসলিমিন ইমাম আজম আবু হানিফা রহমতুল্লাহ আলাই, ইমাম আহলে সুন্নাত মুজাদ্দিদে দীন ও মিল্লাত ইমাম শাহ আহমদ রেজা রাদিয়াল্লাহু তাআলা আনহু, হুজুর গজালিয়ে জামান রাজিয়া দাওরান মুহাদ্দিস আজম শেখুল মাশায়েখ সুলতানুল আরফিন কুতুবুল আকতাব আলে রসুল আল্লামা সৈয়দ আহমদ সৈয়দ আল কাজিম রহমতুল্লাহ আলাইর নজর করম নিয়ে হুজুরে যে খেদমত, যে অবদান, যে নিয়ামত আমাদেরকে দিয়ে গিয়েছেন কেয়ামত আবাদ পর্যন্ত, কেয়ামত পর্যন্ত এই খেদমত, হুজুরের বেলায়ত, হুজুরের এলম, হুজুরের ব্যক্তিত্ব, হুজুরের এই খেদমত কেয়ামত পর্যন্ত জাতি স্মরণ রাখবে। আমি হুজুরের ঔলাদ হিসেবে নয়, আমি একজন হুজুরের গোলাম হিসেবে আমি আজকে আমার নিজকে নিজ আমি ধন্য মনে করতেছি। হুজুরের মতো একজন জাতের দেওয়া মিশনের গোলামি করতে পেরে আমি নিজকে নিজ ধন্য মনে করতেছি। আজকে আমরা আপনারা দেখতেছেন আমরা পাঁচ দিন ব্যাপী কর্মসূচি দিয়েছিলাম, কিন্তু আমরা পাঁচ দিনের মধ্যে সীমাবদ্ধ থাকতে পারি নাই। আমরা সাত দিন আজকে অতিবাহিত হচ্ছে, আজকে প্রধান এবং সমাপনী দিবস। আপনারা দেখেছেন বা শুনেছেন হাজার হাজার মানুষ গত বৃহস্পতিবার থেকে দরবারে বিভিন্ন মকসুদ নিয়ে, বিভিন্ন হাজত নিয়ে মানুষ আসতেছে। মানুষ বিভিন্নভাবে হুজুরের দরবারে হাজিরে দিচ্ছে, মনের বাসনা আল্লাহ এবং আল্লাহ রসুলের সন্তুষ্টি অর্জনের জন্য হুজুরের কদমের মধ্যে ছুটে আসতেছে। এটাই আমরা মনে করতেছি হুজুরের সেই রেখে যাওয়া খেদমতের এবং হুজুরের সেই বেলায়েতের পাওয়ার, বেলায়েতের যেই মনসব তার জ্বলন্ত দলিল হচ্ছে। আর সাত দিন পর্যন্ত হাজার হাজার মানুষ বিভিন্ন অঞ্চল থেকে হুজুরের চৌকটে আসে, আল্লাহ এবং আল্লাহ রসুলের সন্তুষ্টি অর্জনের জন্য মানুষ এই দায়রার মধ্যে, এই এশিয়াকে এত দিন প্রতিষ্ঠানের মধ্যে আসে, মানুষ বিভিন্ন মকসুদের হাজতের কথা আমাদেরকে বলতেছে। এই মাদ্রাসা 1976 সালে প্রতিষ্ঠা করেছেন। এই মাদ্রাসার ছাত্ররা আজকে দেশে নয় বহির্বিশ্ব, এই মাদ্রাসার ছাত্ররা আজকে সুনামের সহিত, কৃতিত্বের সহিত এবং তাদের কর্মকাণ্ড পরিচালনা করতেছেন, যোগ্যতার সাথে তারা খেদমতে অঞ্জাম দিচ্ছেন। দীন মাজহাব সর্বোপরি মানবতার খেদমত করতেছেন। হুজুরের স্বপ্ন আজকে বাস্তবায়িত হয়েছে। এটা বাংলাদেশে কয়েকটি হাতে গোনা কামিল মাদ্রাসার মধ্যে এই সিপাতুল আলিয়া মাদ্রাসা একটি, যার মধ্যে রয়েছে কামিল সাইর গ্রুপ, অনার্স সাইর বিভাগ, মাস্টার সহ এবং লক্ষ লক্ষ ছাত্র এই মাদ্রাসা থেকে জ্ঞান আহরণ করে আজকে দেশ জাতিকে নেতৃত্ব দিচ্ছে। টেকনাফ থেকে তেঁতুলিয়া এই মাদ্রাসার ছাত্ররা বিভিন্ন প্রতিষ্ঠানে, বিভিন্ন জায়গায়, সরকারি বেসরকারি উচ্চ পদস্থ স্থানে কর্মরত থেকে তাদের সে অবদান রেখে যাচ্ছে এই মাদ্রাসার ছাত্ররা। এটাই হচ্ছে আদতে হুজুর কিবলার জীবনের বড় একটি, জাতিকে যেই নিয়ামত দিয়েছেন
সে নিয়ামতের বড় একটি অংশ হচ্ছে এই মাদ্রাসা। সাথে সাথে হুজুরের লেখনি, হুজুরের বিভিন্ন বিষয়ের উপর শতাধিক কিতাব হুজুরে লিখেছেন। এভাবে বলতে গেলে আরো অনেক কিছু। হুজুর সমাজ সংস্কারক ছিলেন, যে জায়গায় মাদ্রাসা হয়েছে এই মাদ্রাসার এই অঞ্চলে এক সময় গান বাজানা হতো, গরুর লড়াই হতো, অনিসলামিক কার্যকলাপ হতো। হুজুর এদেশে আসার পর সে সমস্ত অনিসলামিক কার্যক্রম অপসংস্কৃতিকে হুজুরে সম্পূর্ণরূপে উৎখাত করে এখানে আজকে মোস্তফার ঢঙ্কার, মোস্তফা জাহানের রহমত পেলার ঢঙ্কা আজকে এখানে বাজতেছে। এভাবে বলতে গেলে আমি দিন যাবে রাত যাবে হুজুরের কর্মকাণ্ড, হুজুরের বেলায়ত, হুজুরের কেরামত শেষ করা যাবে না। যাই হোক, আমি সবার কাছে দাওয়াত দিচ্ছি, আপনারা হুজুর কেবলার দরবারে মাদ্রাসায় আসবেন এবং আল্লাহর দরবারে ফরিয়াদ করতেছি, হুজুর কেবলার ফৈজাত আমাদের সকলকে আল্লাহ নসিব করুক, হুজুর কেবলার উসিলায় আল্লাহ পাক সুবহানাহু তাআলা আমাদের সকলকে দুনিয়া এবং আখরাত উভয় জাহানের কামিয়াবি নসিব করুক, হুজুর কেবলার সৎকায় আল্লাহর মেহবুব সরোয়ারে কায়নাত শাহিনশাহে দু আলম হুজুর সৈয়দ আলম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রেম মহব্বত অন্তরে ধারণ করার তৌফিক দান করুক। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। সবাইকে অনেক অনেক মোবারকবাদ, ধন্যবাদ জানিয়ে আমি আমার সংক্ষিপ্ত আলোচনা শেষ করলাম। আল্লাহ আমাদের সবাইকে দয়া করুক, মেহরবানি করুক, হুজুর কেবলার সৎকায় আমাদের সবাইকে কবুল আর মঞ্জুর করে নেক, আমিন। বেহরমত সৈয়দুল মুরসালিন, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।